আপনারা কি জানেন আমার এই পাখিগুলা যে ব্রাজিল সাপোর্ট করে? বলতে পারেন কিসের জন্য ব্রাজিল সাপোর্ট করে বা আমি কিভাবে বুঝলাম? এই যে পাখিগুলো প্রত্যেকটা হাড়ির ভিতর দেখলে আপনারা বুঝতে পারবেন। 6টা ডিম, একটা বাচ্চা। আজকে পড়ছে বাচ্চাটা। তো 7টা ডিম দিয়েছিল, একটা আরো বেশি দিয়েছিল, 8টা ডিম দিয়েছিল, কিন্তু 8টা ডিমের থেকে একটা ডিম নষ্ট করে ফেলেছে। মানে 7-এর উপরে আছে। 7 আপ মানে তো বুঝেন, ব্রাজিল সাপোর্টার। আমি সেই জন্যই বলতেছি যে এই পাখিগুলো ব্রাজিল সাপোর্টার। আপনারা কি বলেন? কমেন্ট করে জানান।